হ্যালো বন্ধুরা, তোমরা ঠিকই দেখেছো। মাত্র ৮ টাকায়, হ্যাঁ মাত্র ৮ টাকায় পেয়ে যাবে সুস্বাদু খাবার। ২টি পরোটা, সাথে বিফ কারি। তোমরা দেখতেই পাচ্ছ নিজের চোখে। আমি আসলাম আজকে টেস্ট করার জন্য, তোমাদের সাথে শেয়ার করব ফিডব্যাক। আগে দেখি খাওয়া দাওয়ার কি অবস্থা। দেখি, খারাপ না, ভালোই, টেস্ট ভালোই, খুবই ভালো। তবে এইরকম মাত্র ৮ টাকায় এত কিছু অসম্ভব হলেও আজকে আমি তোমাদেরকে এরকম একটা জায়গার লোকেশন দিব। তোমরা সবাই অবশ্যই আসবে। কিভাবে আসতে হবে, কখন, কিভাবে, কোথায় আসতে হবে, সব বিস্তারিত থাকবে এই ভিডিওতে। খাবারের মান খুবই ভালো। মাত্র ৮ টাকার মধ্যে এত কিছু, এটা তো অসম্ভব ব্যাপার। অনেকের কাছে অবিশ্বাস্য হলেও পুরো ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই বিশ্বাস করবে। রেস্টুরেন্টটি খুবই নিট অ্যান্ড ক্লিন, সব দিক দিয়ে পরিষ্কার, হাইজিন মেনটেন করে। এখানে যারা স্টাফ আছে ওরাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবকিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগলো। তো চিন্তা করলাম, এত ভালো একটি রেস্টুরেন্ট, এখানে মাত্র ৮ টাকা এত কিছু, তোমাদের সাথে শেয়ার না করলে হবে না। তো আমি এখনই তোমাদেরকে ডিটেলস বলতেছি, কিভাবে আসবে, কখন আসবে। এখন তোমাদেরকে ফিডব্যাকটা জানাবো, A to Z কমপ্লিটলি সব দেখাবো তোমাদেরকে। এখানের সিস্টেম, সবকিছুর সিস্টেম আমি তোমাদেরকে দেখাবো। কোনো স্টাফ এখানে আসবে না। বসে বসে তোমার ইচ্ছে মতো টাইম স্পেন্ড করতে পারবে। এখানে যতক্ষণ মন চায় তুমি এখানে বসে রিল্যাক্স, একদম নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। আর হ্যাঁ, বলে দিই আমি, ওদের কিচেনটা নিচে, ঠিক আছে? কিচেনটা গ্রাউন্ড ফ্লোরে, বসার জায়গাটা হচ্ছে উপরে। অতটা বড় রেস্টুরেন্ট নয়, ক্যাফেটেরিয়ার মতো বলতে পারো। ক্যাফেটেরিয়ার চেয়ে একটু বড়, মোটামুটি ভালোই উন্নত মানের। আমার কাছে তো সেই লাগছে, আমার তো অসম্ভব ভালো লাগছে এখানে এসে। এখানে পরিবেশ, খাবার, সবকিছু দেখে খুবই ভালো লাগে। হ্যান্ড ওয়াশ, তারপর দেয়া থাকে স্পেশাল টিস্যু, দেওয়া থাকে এভরিথিং, সবকিছু দেয়া থাকে। শুধু তুমি নিজে নিজেই সবকিছু করতে পারবা। এখানে এক্সট্রা কোনো স্টাফ এসে কোনো বিরক্ত করবে না। তো খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে, ঠিক আছে? অন্যান্য রেস্টুরেন্ট থেকে একদমই ডিফারেন্ট মনে হয়েছে। এত স্বাদ কে কে এত স্বাদ, এত স্বাদ কে? সাথে একটা সালাদ দেয় ওরা। সালাদটা কিন্তু অসাধারণ অসাধারণ। স্পেশাল যেটা থাকে সালাদের সাথে, জিরজির পাতা বলে এটাকে, ঠিক আছে? অনেকে চিনতে পারো কি এই নামে, অনেকে হয়তো চিনো না। খেতে এরকম স্বাদ না, কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। আর হ্যাঁ, যে কোনো রেস্টুরেন্টে যাবে অবশ্যই অবশ্যই এরকম ভাবে সব গুছিয়ে তারপর আসবে। এটা করা উচিত আমাদের। খাওয়া দাওয়া শেষ, এখন দেখো এখানে বেচিং, হ্যান্ড ওয়াশের জায়গা, এয়ার কন্ডিশনের ব্যবস্থা তো অবশ্যই আছে। ওয়ান টাইম গ্লাস দেয়া থাকবে এখানে পানি খাওয়ার জন্য। যাই হোক, এখন আমি বলে দিচ্ছি এখানে আসার সিস্টেমটা। এখানে আসতে হলে তোমার অবশ্যই তোমার একটা পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট। তারপরে এই পাসপোর্টে তোমার ভিসা লাগাতে হবে আরব আমিরাতের ভিসা লাগালে তোমার ১ মাসের ভিসাও লাগাতে পারো। টিকিট সহ, ভিসা সহ তোমার ইন টোটাল ১.৫ লক্ষ টাকা খরচ হতে পারে। এখানে আইসা তুমি আবুধাবি চলে আসবা। আবুধাবিতে বানিয়াস নামক এক শহর আছে, বানিয়াসে আসলেই তুমি এরকম একটি রেস্টুরেন্ট পেয়ে যাবে। রেস্টুরেন্টের নাম গরিব বাপের বেটায় খায়। ধন্যবাদ সবাইকে।